হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল অনন্যাস লাইফস্টাইল। আজ আমি শেয়ার করব কিভাবে খুব অল্প সময়ে ফ্রিজ ডিপ ক্লিন করা যায় এবং ফ্রিজের বাজে স্মেল দূর করা যায়। তো চলুন, আমি এখানে 2টা লেবু নিয়েছি আর নিয়েছি ভিনেগার, আর এখানে লাগবে একটু সুতি কাপড়। তো আমি এখানে লেবু 2টা কেটে রস বের করে নিব, আর সাথে দিয়ে দিব লেবুর পরিমাণ, মানে রস যতটুকু হবে তার থেকে 1 গুণ বেশি ভিনেগার। তো আমি অফ ক্যামেরায় রসটা বের করে নিয়েছি। এই যে আমি এখানে লেবুর রস সাথে 1 গুণ বেশি ভিনেগার দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন আমি এটা ইউজ করব। ফার্স্টেই আমি ফ্রিজে থেকে যত জিনিস ছিল সেগুলো সব বের করে নিয়ে ফ্রিজের যে বরফ জমেছিল বরফটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আমি একটা সুতি কাপড় দিয়ে নর্মালি পানি দিয়ে মুছে নিয়েছি। আমি এবার এখানে এই যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেই মিশ্রণটা দিয়ে পুরো ফ্রিজটা একবার মুছে নিব। এখানে আমি ডিটারজেন্ট কিংবা ভীম কিংবা যেটাই বলেন না কেন, কোনো টাইপের ডিটারজেন্ট আমি ইউজ করব না, কারণ ডিটারজেন্ট ইউজ করার পরেও সেটা গন্ধটা থেকেই যায়। আবার আলাদা করে নতুন ডিটারজেন্টের একটা গন্ধ, ভীমের একটা গন্ধ, সেটাও অ্যাড হয়ে যায়। সো আমি এখানে কোনো কিছুই ইউজ করব না সাবান জাতীয়। আমি এখানে জাস্ট এই মিশ্রণটা দিয়ে পরিষ্কার করে নিব। এতেই আমার ফ্রিজটাও সুন্দর করে ডিপ ক্লিন হয়ে যাবে, সাথে আমার বাজে স্মেলটাও দূর হয়ে যাবে। আর এখানে যেহেতু লেবুর রস এবং ভিনেগার আছে, সেহেতু এই ফ্রিজটাও অনেক দিন খাবারের বাজে গন্ধটাও তৈরি হতে বাধা দিবে। তো এই যে আমি ক্লিন করে নিচ্ছি। আর এখানে আমার আরও একটা জিনিস লাগছে, সেটা হচ্ছে কটন বার। আমি কটন বার দিয়ে ফ্রিজের উপরের যে দেখবেন লম্বা করে 2টা মানে শির মতো আছে, তার মাঝে কটন বারটা দিলে ভিতরের যে ময়লাটা হয় সে ময়লাটা উঠে যাবে, রাবারের ভিতরে যে ময়লাটা হয়। তো আমি কটন বার দিয়ে পুরোটা ক্লিন করে নিয়েছি। আমার ডিপ ফ্রিজটা ক্লিন করা হয়ে গেছে। আমি এবার নর্মালটা ক্লিন করব, নর্মাল অংশটা। তো দেখতেই পাচ্ছেন আমি নর্মালের কোনো জিনিস এখনও বের করি নাই, এগুলো বাহির করে। আর যখনই ক্লিন করবেন অবশ্যই ফ্রিজের সুইচটা অফ রাখবেন। সব কিছু বের করে নিয়ে আমি সেমভাবে ডিপ অংশটা যেভাবে ক্লিন করলাম ঠিক সেভাবেই নিচের অংশটাও ক্লিন করে নিব। আর এই যে এগুলো আমি ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিব। তো এভাবে ক্লিন করলে সবজি কিংবা খাবারের যে একটা বাজে স্মেল তৈরি হয় ফ্রিজে, সেই স্মেলটা দূর হয়ে যাবে। আর যেহেতু লেবু দিয়েছি সেহেতু নতুন করে গন্ধটা তৈরি হতে অনেক দেরি হবে। আর ফ্রিজটা ক্লিন করার পরে আমি ডিপ অংশ এবং নর্মালটাতে 2টা পার্টেই আমি একটা ছোট বাটিতে করে কিংবা যে কোনো পাত্রে করে আমি বেকিং সোডা রেখে দিব। এতে করে ফ্রিজের গন্ধটা তৈরি হবে না। খারাপ যে একটা গন্ধ তৈরি হয় সবজি কিংবা তরকারি কিংবা অন্য কিছুর, সেই গন্ধটা থেকে রক্ষা হবে। একইভাবে আমি নিচের অংশটাও পুরোটা ক্লিন করে নিব।
আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। সো ভিউয়ার্স, আপনারা যদি ঠিক এভাবেই ফ্রিজটিকে ডিপ ক্লিন করে নেন তাহলে দেখবেন যে ফ্রিজে বাজে কোনো স্মেল পাবেন না এবং ফ্রিজটা অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।